সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি মঞ্জু শেখ ডেইরি ফার্ম। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার করণখোলা গ্রামে। আর এই খামারটি পরিচালনা করে থাকেন মঞ্জু ভাই নিজেই। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ফার্মে যে বকনা বাচ্চাগুলো রয়েছে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। মঞ্জু ভাই খুবই সীমিত দামে বকনা বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তো সেই বাচ্চাগুলো দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আমরা কথা বলবো মঞ্জু ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো। আপনি ভালো আছেন? হ্যাঁ, আল্লাহ দিলে আমি ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে আমার কিছু প্রবাসী ভাইরা কাস্টমার আছে, ওরা বলছিল আসলে আমি দীর্ঘ মাস দেখ অনলাইনে ছাড়িনি, তো ওরা মনে করছে মঞ্জু ভাই ব্যবসা বাদ দিছে নাকি। না, আমি একটু অসুস্থ কারণে আমি অনলাইনে দিচ্ছিলাম না। মঞ্জু ভাই গরু আছে, মঞ্জু ভাই ব্যবসা করেই খাবি, এটা কোনো টেনশন করেন না যে মঞ্জু ভাই গরু নাই। মঞ্জু ভাই গরু নিয়েই থাকে। আমাদের এই গরুই থাকতে হবে, আমাদের যদি ঘর বাড়ি না থাকে আমাদের গরু থাকতে হবে। আমরা গরু কাস্টমার ভাইদের কাছে দিব এবং ওদের সাথে আমরা ভালোভাবে ব্যবসা করি খাবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো আজকে কতগুলো বাচ্চা দর্শকদেরকে দেখাবেন? আজকে গরু আছে এখানে দর্শক ভাইয়ের 10-12টা দেখাবো। 10-12টা গরু দেখাবেন? হ্যাঁ, 10-12টা থেকে শুরু। আজকে যে গরু দেখাবো আপনার 40-এর থেকে শুরু আছে। 40 থেকে শুরু আছে? হ্যাঁ, 40-এর থেকে 95,000 টাকার ভিতর শেষ করে। কেনা বেচাটা কেমন চলতেছে? কিনা বেচা ভালো, কিনা বেচা খারাপ না, কিনা বেচা ভালো চলতেছে। আচ্ছা, গরুগুলো দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, অবশ্যই দর্শক ভাইরা দেখেন। আসলে কার কিনা বেচা কেরাম চলতেছে জানি, আমি পাইকারি রেটে গরু পাইছি, সব দর্শক ভাইরা বুঝে আমি পাইকারি রেটে বেচবো। লোক যদি একটা বেচে আমি বেশি চাই, লোক যদি একটা 3,000 টাকা লাভ করে আমার চারটিতে 1,000 করে হলে 4,000 লাভ হয়। তা আমার সবসময় গরু বেচাই হবে, এটা দোয়া করে। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা ভাই, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যা জাত মানে ভালো বাচ্চা, এটাই আমরা বলবো যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এর ঠোঁট সাদা, কোট সাদা, জিবি সাদা, অরিজিনাল। আপনার মুন্ডি হবে না, এটা সিং হবে। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা কেমন এটার? এটা 6-7 করছে, 5% গরু। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, দুধের বাট দর্শক ভাইরে দেখেন, সমস্যা নাই। বাট দেখা তো, হ্যাঁ বাট দেখা দেখা। দর্শক, দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর যে বাচ্চা, জাত মানে। দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার? এটা 51,000 টাকা চাওয়া দাম, দর্শক ভাইয়ের জন্য কিছু কম আছে। 51,000 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, আলোচনার সাপেক্ষে নিতে পারবে। পাশে 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। জার্সি বকনা। অনেকে বলে ভাই যদি একটা জার্সি দেন তো 2-4টি জার্সি আমাদের রাখতে হয়। বয়সটা কেমন এটার? এটার বয়স 6 মাস, 6-7 পড়েছে। 6 থেকে 7 মাস পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দেখেন দুধের বাট, অসুবিধা নাই, দেখেন। দর্শক, দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সৌন্দর্য। দুধের বাট 4টাই আছে। দামটা কেমন রাখছেন এটার? এটা 40,000 টাকা চাওয়া দাম, কিছু কম আছে। 40,000 টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশি করে নিতে পারবে? হ্যাঁ, আমার সাথে দাম দর করে কাস্টমার কিনতে পারবে। আচ্ছা, তো পরবর্তীতে 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বয়সটা কেমন এটার? এটা 7 মাস। 7 মাস বয়স না? দর্শক, 7 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দেখেন দুধের বাট, অসুবিধা নাই। দুধের বাট লাইট সাইজ দেখেন, দেখেন। দর্শক, দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ 4টা বাট 4 জায়গায়, অনেক দূরে দূরে বাটগুলো। বাচ্চা সাইজও ভালো, আপনারা দেখেন, গলা মান একদম জিবি সাদা, খুব সাদা, হাই কোয়ালিটির বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম চাওয়া দাম 48,000 টাকা, কিছু কম আছে। 48,000 টাকা চাওয়া দাম, কিছুটা কম বেশি করে নিতে পারবে? কিছু কম দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা আমার। এটা দেখলাম আমরা 3 নাম্বার বাচ্চাটা। 4 নম্বর দেখেন, বিস্কুট কালার একটা জার্সি ইন্ডিয়ান। 4 নাম্বারে একটা জার্সি বাচ্চা দেখতে পাচ্ছি। বয়সটা কেমন এটার? 10 মাস। 10 মাস বয়সের জার্সি বাচ্চাটা। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। পেটটা এত বড় কারণটা কি? পেটে এরকম বড় জার্সি বাচ্চা, যেখানে ইন্ডিয়ান হাই কোয়ালিটির গরু,
সেখানে পেট বড় হয়, পেট আপনি কিমড়ির বড়ি খাওয়া দেবো কমে যাবে। মানে কৃমির ওষুধ খাওয়ালে পেটটা ছোট হয়ে যায়। হ্যাঁ, এর পেটে এই জায়গায় কিছু কিমড়ি আছে, কিমড়ি মরে যাবে, গরু 60 হয়ে যাবে। আচ্ছা, দুধের বাটগুলো একটু দর্শক হ্যাঁ, এই দুধের বাট দেখেন তো, বসে থাকি দোয়া, এরকম করে দোয়াও, এরকম করে দোয়া, দর্শক ভাললে আসেন, ভাললে আসি দোয়া দেখেন। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন, 4টায় বাট। দামটা কেমন রাখছেন এটা? এটা চাওয়া দাম 70,000 টাকা, কিছু কম আছে। 70,000 টাকার চাওয়া দাম, কিছুটা কম বেশি করে হ্যাঁ, নিতে দরদাম পারবে। করে কাস্টমার ভাড়া নিতে পারবে। তো এটা দেখলাম আমরা সুযোগ আছে। 4 নাম্বার গরুটা। হ্যাঁ, 5 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান। 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস যায়, 11 পড়ছে। 10 যে 11 মাস পড়ছে। 11 পড়ছে। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই দুধের বাট দেখেন দর্শক ভাইরে। দর্শক দুধের বাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমরা। 4টায় আছে বাট। 4টায় আছে বাট না? 4টায় আছে। দামটা কেমন রাখছেন এটার? এটা চাওয়া দাম 70,000 টাকা, কিছু কম আছে। 70,000 টাকার চাওয়া দাম, কিছুটা কম বেশি করে নিতে হ্যাঁ, পারবে। কিছু কম বেশি করে নিতে পারি দর্শক ভাইরা। তো দর্শক চলুন পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী দেখেন 6 নম্বর আছে, দেখেন 6 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। হ্যাঁ, 6 নম্বরটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স আপনার 9 মাস যা রানিং চলতেছে অরিজিনাল। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, 9 মাস চলতেছে। হ্যাঁ, 9 মাস চলতেছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, দুধের বাটগুলো দেখালাম, 4টা বাট চারদিকে। এই দেখেন 4টা বাট চারদিকে, এবং বসে থেকে আপনি দোয়াবে, সমস্যা নেই। মাশাআল্লাহ। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। দামটা কেমন রাখছেন এটা? এটা চাওয়া দাম 60,000 টাকা, কিছু কম আছে। 60,000 টাকার চাওয়া দাম, কিছুটা কম বেশি করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, এটা কাস্টমারের জন্য সুযোগ আছে। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি। হ্যাঁ, এটা মুন্ডি। মুন্ডি গরু অনেকে বলে যে সিং হয়ে যাবে, না, এর সিং হওয়ার কোনো জায়গা নাই। সিং হয়ে বয়সটা গেলে কেমন এটার? এটার বয়স 9 মাস। 9 মাস। হ্যাঁ, এটা সিং হয়ে গেলে ডবল টাকার জরিমানা দিব। দুধের বাটটা একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই দেখেন, এই দেখেন বাট 4টায় আছে, দেখেন সাদাই দেখেন, এই দেখেন বাট 4টায় আছে, সাদাই দেখেন। 4টা বাটি আছে, শিং হবে না। না না, সিং হবে না, সিং হলে গরু গরু ডবল জরিমানা দিব গরু। দামটা কেমন রাখছেন এটার? এটা 7 নাম্বার গরুটা। হ্যাঁ হ্যাঁ, এটা 7 নম্বর গরু, 65,000 টাকা চা দাম, কিছু কম আছে, মুন্ডি গরু। কিছুটা কম বেশি করে হ্যাঁ, নিতে দর্শক পারবে। ভাইরা যদি জার্সি মুন্ডি নিতে চায়, সেটা আমার কাছ থেকে নিতে পারবে। 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখেন 8 নম্বর গরুটা মুন্ডি বকনা। এইটাও মুন্ডি না? এটা মুন্ডি। এটার বয়সটা কেমন? এটা 10 মাস। 10 মাস বয়স। হ্যাঁ, দর্শক উখালে আর সরতে। দর্শক 8 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন। 10 মাস বয়স। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, মুন্ডি মুন্ডি বাচ্চা। মাথা। মুন্ডি হবে না? হ্যাঁ, মুন্ডি হবে। বয়সটা 10 মাস। বয়স 10 মাস, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে হ্যাঁ, দেখেন। দর্শক ভাইরা দুধের বাট দেখাবো, অসুবিধা নাই। এই যে এই দেখেন দুধের বাট অরিজিনালি মুন্ডি গরু। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ 4টা বাটি 4 জায়গায়। 4 জায়গায় আছে, একদম জাত মানে ভালো, এবং এর চামড়া হাতের সাথে টান দিবেন তা আসতে হবে। দামটা কত রাখছেন এটার? এটার দাম চাওয়া দাম 70,000 টাকা, কিছু কম আছে। 8 নাম্বার গরুটার দাম 70,000, কিছু টাকা কম আছে। অবশ্যই দরদাম করে নিতে পারবে। 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান 9 নম্বর বকনাটা। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার? এটার বয়স আপনার 11 যায় 12 পড়ছে। 11 গিয়ে 12 পড়ছে। হ্যাঁ, 12 মাস পড়ছে। দর্শক 11 মাস থেকে যে 12 মাস পড়ছে মানে 2 বাচ্চাটা, মাস পরে রেডি হয়ে যাবে, কিন্তু 14 মাসে রেডি হয়। 14 মাসে রেডি হয়। দুধের বাটগুলো দেখায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা। অবশ্যই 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 দুধের 9 নাম্বার গরুটা। দেখেন দুধের থকনাটা দেখেন, দর্শক বাইরে না দেখলে দেখেন, দেখেন দুধের থকনাটা কি পায় দেখেন। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার? এটা 82,000 টাকা চাওয়া দাম, কিছু কম আছে। 82,000 টাকার চাওয়া দাম, কিছুটা কম আছে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। 9 নাম্বার গরুটা। হ্যাঁ, 10 নম্বর দেখেন। 10 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, অনেক বড় সর একটা গরু। হ্যাঁ, এটা 12 মাস বয়স। 12 মাস, সে 12 মাস হিসেবে তো অনেক গ্রোথ ভালো। এর মা অনেক বড়, দুধ বেশি পাইছে, বড় তাড়াতাড়ি হচ্ছে। বড় তাড়াতাড়ি হচ্ছে না? না, বড় তাড়াতাড়ি হচ্ছে। দর্শক এই সাইড থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার? এটা 83,000 টাকা দাম। 83,000 টাকা হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। দরদাম করে নিতে পারবে। সুযোগ আছে দরদাম করা। দুধের বাটটা একটু দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, অবশ্যই দেখান, দেখাবেন না কেন দুধের বাট। এর 4টা বাট 4 জায়গায় আছে। গরু দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছিলেন, 4টা বাট 4 জায়গায় আছে। দামটা রাখছিলেন 83,000 টাকা। 83,000 টাকা। দরদাম করে নিতে পারবে। পরবর্তী লাস্টের গরুটা দেখতে 11 পাচ্ছেন, নম্বর এটা। 11 নম্বর গরুটা। এটা রেডি বক্স না, আমরা 18-19 দিন হচ্ছে আমরা বীজ দিচ্ছি এবং কাট করে রাখছি এবং ভিডিও করে রাখছি। কোনো কাস্টমার নিলে আমরা কার্ডও দিতে পারবো, এবং ডাক্তার আমাদের গভর্নমেন্টের ডাক্তার দিয়ে যে বীজ দিয়ে রাখছি তার প্রমাণ আছে।
প্রমাণও আছে। হ্যাঁ, আমরা ভিডিও করে রাখছি। খালি মুক্তি করলাম তো বীজ দিছে না, আমরা সরকারি ডাক্তার দিয়ে বীজ দিচ্ছি, এই প্রমাণ আছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত রাখছেন? এটা চাওয়া দাম 95,000 টাকা, কাস্টমার দরদাম করে নিতে পারবে। 95,000 টাকার চা দাম, কাস্টমার দরদাম করে নিতে পারবে। দরদাম করার সুযোগ আছে। দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে। দর্শক, দরদাম করার সুযোগ আছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা 11 নম্বর বাচ্চাটা। 11 নম্বর বাচ্চাটা। তো দর্শক, 11 নম্বর বাচ্চাটা আমরা দেখলাম। তো আজকের সংগ্রহ তো এই পর্যন্তই। আজকে সংগ্রহ এই পর্যন্ত, সামনে আবার আপনাকে ডাকবো, অসুবিধা নেই। আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে ভাই? আসলে আমাদের আমি অনলাইনের নতুন না, আমি অনেক পুরাতন। আমার নাম্বার অগত্য 2-4 লাখ লোক সেভ করে রাখছে। তারপরেও আমি বলতেছি, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। আমাদের মোবাইল নাম্বার 01749236158। এটা পার্সোনাল নাম্বার, এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।